নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি টেস্টি ফুড কিচেনে মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো। তো খুব সহজ উপায়ে আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল করছি। তোমরা দেখো যে কীভাবে খুব সহজ উপায়ে মাছের মাথা দিয়ে মুগ ডাল করি। প্রথমে দেখো কড়াইতে ওই 4-5 চামচ মতো তেল দিয়েছি, খুব বেশি না। তার মধ্যে জিরে আর তেজপাতা খালি ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে একটা মাথা আমি দেবো এর মধ্যে। তো মাথাগুলো টুকরো টুকরো করে কাটা আছে, মাথাগুলোকে জাস্ট একটুখানি ভালো করে একটু ভেজে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি একসাথে দেখো মাথা ভাজাটা আমি পুরো তুলিও নিই। তার মধ্যে একেবারে রসুন, পেঁয়াজ কুচি কুচি করে কেটেছি, টমেটো কুচি কুচি করে কেটেছি, তার সঙ্গে কাঁচা লঙ্কাও কুচি কুচি করে কেটেছি, একসাথে দিয়েছি। দিয়ে বাকি যে মাথাটুকু ভেজে রেখেছিলাম সেটাও একেবারে তুলে দিয়েছি। বেশ কিন্তু ভালো করে এবার ওই পেঁয়াজ রসুনের সাথে মাথাগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখো বেশ নাড়াচাড়া করতে করতে পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা জল এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবো আমি এর মধ্যে একটু হলুদ, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ। এবার বেশ ভালো করে কিন্তু আমি একটু জল দেব, দিয়ে কষিয়ে নেবো। সাথে একেবারে একটু চিনিও দিয়ে দিলাম। মুগের ডালে মাছের মাথা দিয়ে তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য কিন্তু একটু চিনিও দিয়ে দিলাম, 1 চামচ বড় চামচের। এবার কিন্তু ভালো করে আমি মাথার সঙ্গে মশলা দিয়ে পেঁয়াজ রসুন সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু ডালটা ভেজে নিয়েছি, তোমরা দেখেছো। এবার কিন্তু আমি ডালটা আর আলাদা করে একদমই সেদ্ধ করবো না। এই মাথাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে কষা হয়ে গেলে যে একটা কালার চলে আসে সেটা তো দেখে বোঝাই যায়। তো দেখো এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা ডালটা তুলে দেবো। একদম যতটা পরিমাণে ডালটা হবে ঠিক সেরকম পরিমাণেই জল দিয়ে আমি একদম নাড়াচাড়া করে এবার চাপা দিয়ে রাখবো। ব্যাস 10 মিনিটের মধ্যেই কিন্তু আমার মাছের মাথার মুগ ডাল একদম রেডি। বন্ধুরা, এই রেসিপিটা প্লিজ একবার তোমরা ফলো করো, আর ভালো লাগলে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার এই রেসিপিটা তোমরা ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো, ছোটো ছোটো এরকম ঘরোয়া রেসিপি তোমাদের আমি দিতেই থাকবো, আর তোমরা প্লিজ দেখবে। আর ইউটিউবের চ্যানেলটা আমার একটু বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করো। এদিকে দেখো আমার ডালও হয়ে গেছে একদম 10 মিনিটের মধ্যে। উপর থেকে আমি কিন্তু গরম মশলা ছিটিয়ে দিলাম, আর নাবিয়ে দেখো দিয়ে দিচ্ছি ধনেপাতা। একদম আমার মাছের মাথার ডাল রেডি। খেতে কিন্তু সেই স্বাদ আর সেই গুণ। তো বন্ধুরা চলো, টাটা, অনেক অনেক ভালো থেকো তোমরা।